কাশিরাম দাস রচিত মহাভারত শল্য পর্ব। শল্যের সেনাপতিত্ব। মনু বলে, শোনো পরীক্ষিতের তনয়, সমরে পড়িল যদি কর্ণ মহোদয়। 2 দিন যুদ্ধ করি মারি সেনাগণ, অর্জুনের হস্তে হইল কর্ণের নিধন। কর্ণ যদি পড়িল আইল দুর্যোধন, হাহাকার শব্দে তবে করো রোদন। মহানাদে রোদন করে সেনাগণ, শল্যে চাহি বলিতে লাগিল দুর্যোধন। কি করিব কহ শল্য ইহার বিচার, কারে সেনাপতি করি কে করিবে পার। সেনাপতি হয়ে আজি তুমি করো রণ, তুমি মোরে ধরি দেহ কুন্তীর নন্দন। পাণ্ডবে করিয়া ক্ষয় তুমি লহ জয়। ইহা শুনি কহিলেন শল্য মহাশয়, কোন কর্ম হেতু চিন্তা কর মহাশয়। আমি সব বিনাশিব জানিব নিশ্চয়। এতে শুনিয়া তবে রাজা দুর্যোধন, শল্য রাজে দিল বহু মান আর ধন। বিজয়ী দুন্দুভি বাজে মৃদঙ্গ কাহাল, ঝাঁঝরি মুহুরি বাজে কাংস করতাল। শঙ্খনাদ সিংহনাদ গজের গর্জন, ধ্বজ পতাকায় সব ঢাকিল গগন। বাদ্যের নিনাদে যেন কম্প বসুমতি, সর্বসৈন্য সমাবেশ করিল নৃপতি। কর্ণের মরণে দুঃখ সব গেল দূর, সাজিল কৌরব সেনা সমরে অসুর। এতে জানিয়া তবে শ্রীকৃষ্ণ কহেন, সাজিল কৌরব সেনা সমুদ্র যেমন। দেখো রাজা যুধিষ্ঠির কুরু সৈন্য এলো, সৈন্য সমাবেশ করি কুরুক্ষেত্রে গেল। শল্য শীঘ্র সাজিল না করহ বিলম্ব, কুরুক্ষেত্রে করো গিয়া সমর আরম্ভ। নিধন করহ সৈন্য নাহি কালাকাল, সাহায্য করুক আসি বিরাট পাঞ্চাল। ভীষ্ম দ্রোণ কর্ণ আদি বিনাশিল রণে, কি করিতে পারে শল্য যুঝ তার সনে। শত্রু বশে আত্মপর না করিহ মনে, বিনাশ করহ শল্য আজিকার রণে। এত শুনি যুধিষ্ঠির আনন্দিত মন, অর্জুনের ডাক দিয়া কহিল রাজন। প্রভাতে উঠিয়া কালী কর যুদ্ধক্রম, তবে তো জানিব আমি তোমার বিক্রম। হেন মতে যুধিষ্ঠির বলেন বচন, শুনিয়া অর্জুন বীর কহিছে তখন। কি কারণে চিন্তা তুমি করো মহাশয়, কেবল ভরসা কৃষ্ণ সংগ্রামের জয়। এই মত সর্বজন রজনী বঞ্চিয়া, সৈন্য সমাবেশ করে প্রভাতে উঠিয়া। যুধিষ্ঠির আজ্ঞা করিলেন যোদ্ধাগণে, বাজায় বিবিধ বাদ্য না যায় লিখনে। 2 দলে মিশামিশি হইল মহারেল, প্রলয় কালেতে যেন সমুদ্র কল্লোল। করিল বিচিত্র বহু শল্য মহারাজ, ভুজঙ্গম বহু কইল পাণ্ডব সমাজ। শল্যের সহিত পাণ্ডবদের যুদ্ধ। ধৃতরাষ্ট্র বলে, কহ সঞ্জয় বিশেষ, উভয় দলেতে সৈন্য কিবা আছে শেষ। শল্য দুর্যোধন তবে কি কর্ম করিল, আপন বুদ্ধিতে পুত্র সব বিনাশিল। ভীষ্ম দ্রোণ কর্ণ আদি যে নাশিল রণে, হেনজন সঙ্গে যুদ্ধ করে কি কারণে। সঞ্জয় বলেন, রাজা ইথে দেহ মন, আত্মশেষ সৈন্য লয়ে যুঝে দুর্যোধন। 11 সহস্র অযুত আছে রথ, 3 কোটি মত হস্তি সমান পর্বত। 2 পদ্ম অশ্ব আছে রণে অনিবার, পবন গমন যিনি গমন যাহার। 3 কোটি পদাতিক আছে মম সম, সৈন্যের সহিত যুদ্ধে করিয়া বিক্রম। পাণ্ডবের শেষ সেনা আছে মহামতি, আছো গণনে রাজা সহস্রে হাতি। অশ্ব আছে 1 লক্ষ লক্ষ পদাতিক, মনে নহে ইহা হইতে বরঞ্চ অধিক। যুধিষ্ঠির যোদ্ধাপতি পাণ্ডব বাহিনী, 2 দলে মহাযুদ্ধ শুনো নৃপমণি। যুধিষ্ঠির পরাক্রমে সৈন্য ভঙ্গিয়ান, দেখিয়া শল্য ভূপতি হইল আগুয়ান। দিব্য রথে সাজিয়া আইল সেই ক্ষণে, শল্য বলে সেনাগণ যুঝ এক মনে। নকুলের যুদ্ধ কর্ণপুত্র চিত্রসেনে, কাটিল নকুল ধনু চিত্রসেন বাণে।
সারথি কাটিয়া রথ করিল বিরতি, বাণে বিদ্ধ হয়ে চিনতে নকুল সুমতি। তবে খড়গ চর্ম হস্তে তার রথে চড়ি, চিত্রসেন কবচ ধরি মুন্ড কাটে পারি। নকুলের পরাক্রমে ধন্য ধন্য ধ্বনি, সত্যসেন সুসেন আইল বীরমণি। নকুল সহিত যুদ্ধ করে বীরগণ, দুই বীরে মহাযুদ্ধ সংগ্রাম শোভন। সত্যসেন শক্তি মারে সহিল নকুল, নিজ শক্তি মারি তারে করিল আকুল। সত্যসেন পড়িল সুসেন যুঝে বেগে, নকুলের অশ্বরথ কাটি পারে আগে। বিরোধী হইয়া তবে মাদ্রির নন্দন, শীঘ্র গতি আর রথে কইল আরোহণ। সন্ধানেতে কাটিলেন সুসেনের শির, সিংহনাদে করি উঠে নকুল প্রবীর। শুনো মহারাজ তব বাহিনী সকল, বলিয়া চলিল সবে পাণ্ডবের দল। দেখি শল্য আগু হইল ধরিয়া ধনুক, পরাক্রম দেখি কেহ না রহে সম্মুখ। যুধিষ্ঠির রাজা সহ হইল মিলন, দোহে দোহা প্রতি করে বাণ বরিশন। যুঝিল নকুল ভীম রাজার পশ্চাতে, যোদ্ধাগণ আগে যুঝে রথির সনেতে। কৃপাচার্য কৃত বর্মা আদি মহাবীর, শল্যের নিকটে যুঝে হইয়া অস্থির। গদা হাতে ভীমসেন হন আগুসার, মহাকোপে যায় যেন অগ্নি অবতার। নিবারিতে নারে শল্য ভীম গদা ঘাতে, রথেতে সারথি ভীম মারে এক ঘাতে। লাফ দিয়া শল্যবীর চড়ে আর রথে, অটল পর্বত প্রায় আছে গদা হাতে। শল্য বলে ভীম তোর বড় সাহস, অকস্মাৎ গদা হানি চাহ নিজ যশ। সহিতে আমার অস্ত্র দেখি পরাক্রম, এতদিনে আজি তোরে লইলেক জম। এত বলি শক্তি ছাড়ি দিল শল্য রাজে, করিল নির্ভয়ে আসি ভীম বক্ষ মাঝে। বুক হইতে ভীম শক্তি নিলে কাড়িয়া, শল্য প্রতি মারে বেগে হুঙ্কার দিয়া। আঘাতে মূর্ছিত হয় মদ্র অধিপতি, অন্তর হইয়া রথ রাখিল সারথি। কোপে শল্য রাজ গদা নিল তারপর, মাতিল আইসো বলি ডাকে বৃকোদর। আত্মপক্ষ ত্যাগ করি পরপক্ষে গিয়া, এই অপরাধে মৃত্যু হইল আসিয়া। গদায় জানি যে তুমি বিক্রমে বিশাল, তোমার সহিত যুদ্ধ বাঞ্ছি চিরকাল। এত বলি দুই বীরে হইল বল চাল, গদায় গদায় যুদ্ধ বিক্রমে বিশাল। গদা যুদ্ধ বিশারদ দেহ মহাবীর, বদন ভ্রুকুটি নাদে বাহিনী অস্থির। গদাঘাতে কম্পমান দোহাকার অঙ্গ, ইন্দ্র বজ্রাঘাতে যেন ভাঙ্গে গিরি শৃঙ্গ। প্রথমে বিহ্বল দেহে সম দেখি বল, স্বর্গেতে প্রশংসা করে অমর সকল। গদা এরি ধনু নিলে মদ্রপতি রাজা, মহাযুদ্ধ করে বীর ভীম মহাতেজা। তবে বৃকোদর বীর রথে চড়ে গিয়া, দেখি কৃপাচার্য বীর আইল ধাইয়া। হইল তুমুল যুদ্ধ নাহি পরিমাণ, দুর্যোধন শল্য এলো আর চেকিতান। মহাঘোর যুদ্ধ হইল না যায় বর্ণন, অশ্বগজ রক্তে ভাসি বলে সর্বজন। শল্য সহ যুঝে পুনঃ প্রধান পাণ্ডব, মহাযুদ্ধ হইল যেন উথলে অর্ণব। চন্দ্রসেন মদ্রসেন হইল আগুয়ান, যুধিষ্ঠির সহ যুঝে হয়ে সাবধান। যুদ্ধ করে গেল তারা সমন সদন, ধনু ধরি শল্য আসি পুনঃ করে রণ। ভীমসেন সাত্যকী সহিত পাণ্ডুনাথ, শল্য পরি করিলেন ঘন বানাঘাত। নিজ অস্ত্রে কাটি পারে শল্য মহাবীর, পুনঃ আসি উপস্থিত যথা যুধিষ্ঠির। উভয়েতে মহাযুদ্ধ হয় অপ্রমিত, বৃষ্টিধারা যেন পড়ে দেখি চতুর্ভীত। কাটেন শল্যের ধ্বজ ধর্ম নরপতি, ধর্মের ধনুক শল্য কাটে শীঘ্র গতি। আর ধনু লইয়া যুঝেন যুধিষ্ঠির, নিবারিয়া করে যুদ্ধ শল্য মহাবীর। ক্রোধে ধায় চতুর্ভীতে বাহিনী বিনাশে, দেখি যুধিষ্ঠির রাজা ভাবেন বিশেষে। আপন ভাগিনা বধ কইল মদ্রপতি, ভীষ্ম দ্রোণ কর্ণ যাহে না হইল কৃতি।
ভীম সংহারিল দুর্যোধন সহোদর, মদ্রপতি বিনাশিতে হইল দুষ্কর। শ্রীকৃষ্ণের আজ্ঞা আছে শল্যের নিধনে, প্রলয় দেখি যে শল্য আজিকার রণে। হারিলে কি গতি হবে পাবো মহালাজ, এই মতো ভাবিয়া কহেন ধর্মরাজ। চক্রব্যূহ করি মোরে দেহে বল রাখো, সহদেব নকুল আমার বামে থাকো। দক্ষিণেতে ধৃষ্টদ্যুম্ন আর যে সাত্যকী, ভীমসেন ধনঞ্জয় প্রধান ধানকী। বিনাশিব শল্য আজি মাতুল প্রবল, শুনি চারিদিকে রহে হয়ে অনুবল। হইল প্রলয় যুদ্ধ ধর্মরাজ ভাগে, শল্যের সহায়ে দ্রৌণী যাইলেন আগে। সহিতে না পারি ভঙ্গ দিল সর্বজনে, দক্ষিণে নিবারে ভীম কৌরব প্রধানে। কৃপাচার্যে নিবারেন বীর ধনঞ্জয়, এই রূপে মহাযুদ্ধ হইল প্রলয়। যুধিষ্ঠিরে শল্য যুদ্ধ সমান সন্ধান, সর্বাঙ্গে রুধির ধারা পড়ে দোহার সমান। যুধিষ্ঠিরে কম্পমান দেখি শল্য রাজে, চারিদিকে সাবধানে রণে সবে যুঝে। গোবিন্দ সহায় পাছে বলেন ডাকিয়া, নাসহ মাতুলে ও পরদ কি লাগিয়া। কৃষ্ণের বচনে যুধিষ্ঠির সাবধান, আকর্ণ পুরিয়া বান করেন সন্ধান। ধর্মরাজ ধর্মমতে যুদ্ধ ধর্ম রাখে, অন্যায় নাহি দুই রথির সম্মুখে। অনুক্রমে মহাস্বর ছাড়ে মহিপতি, সেই মতো কাটে শল্য ধর্ম ক্রুদ্ধমতি। কাটেন শল্যের অস্ত্র মারি 7 বাণ, রথধ্বজ সহছত্র হয় খান খান। রথ লণ্ড ভণ্ড দেখি ক্রোধে মদ্রপতি, সুসজ্জা করিয়া রথ আনে শীঘ্র গতি। শল্য বলে ভাগিনে যুদ্ধ মহাবীর, যুদ্ধে এমতো কেন দেখি যুধিষ্ঠির। আত্মমত বলে দেখি বুদ্ধি যত যার, এতক্ষণ যুঝো তুমি অগ্রেতে আমার। ধর্মরাজ বলে যুদ্ধ করি উপরোধ, সব জানি মাতুল অতুল মহাজোত। বিধি মতো যুঝি আমি তোমার সংহতি, তোমারে জিনিলে জয় হইবে সম্প্রতি। ক্ষত্রকুলে ধর্ম যুদ্ধ বিজয় ঘোষণা, যম সম শত্রু আর না করি গণনা। মম ভাগ্য হেতু তুমি হইলে রূপগত, ক্ষত্র ধর্ম রাখিবারে সব হইল হত। এক্ষণে মাতুল তব হইবে বিনাশ, সমন ভবনে যাহ হইয়া নিরাশ। অপরাধ না লইবে অস্ত্রের ঘাতনে, আশীর্বাদ করো মামা যাবত জীবনে। শল্য বলে ধর্মাচারে তুমি সে প্রধান, তোমার বিজয় সত্য নাহি এড়ানো। পূর্বে তব দর্শনে ইচ্ছা মম ছিল, পথে পেয়ে দুর্যোধন আমারে বলিল। সেসব বৃত্তান্ত দূত কইল তব আগে, অতএব হইলাম দুর্যোধন দিগে। ক্ষত্র ধর্ম রাখিলে উভয় নাহি দোষ, সম্বন্ধের উপরোধে দূর কর দোষ। কহিতে কহিতে দেহে করে বান বৃষ্টি, প্রলয়ের মেঘ যেন মজাইতে সৃষ্টি। অসংখ্য পরিষে বান যেন জলধারা, খসিয়া পড়ে যেন আকাশের তারা। ধর্মরাজে ডাকিয়া বলেন যোদ্ধাগণ, শলের মারহ বান পুরিয়া সন্ধান। দুই বীরে মহাযুদ্ধ হয় বহুতর, দেহে দেহে বিন্ধিয়া করিল জড় জড়। মহাবান বজ্র এড়িলেন ধর্মসূত, ধনু কাটি শল্যের কাটেন অশ্বরথ। আর ধনু লয়ে শল্য হইল আগুসার, হইল প্রলয় যুদ্ধ বানে অন্ধকার। ধনু কাটাকাটি পুনঃ হইল পরস্পর, পুনঃ ধনু নিল দেহে করিতে সমর। সন্ধানে সন্ধানে দেহে পরম সন্ধানী, দেহে দেহ বিনাশিব এই মনে জানি। অসীমুখ বান শল্য এরিলেক কোপে, বুকে বাজি ধর্ম রহিলেন মৃত রূপে। ক্ষণে মূর্ছা ভঙ্গ হয়ে উঠে ধর্মকারী, বান গুটি ফেলেন কাটিয়া করে ধরি। ভীমসেন ধনঞ্জয় সাত্যকী প্রভৃতি, বিনাশে কৌরব সেনা করিয়া দুর্গতি। যুধিষ্ঠিরে অবসন্ন দেখি ভীমবীর,
শল্যের সম্মুখে জুছে হইয়া সুস্থির। ভীমের কবচ কাটি পারে শল্য বানে, শল্য অশ্ব কাটে ভীম করিয়া সন্ধানে। তাহা দেখি শল্যবীর মহাক্রোধ মনে, পঞ্চবাণ ভীমসেনে পড়িল সন্ধানে। শল্যবাণে ভীমসেনে করিল জর্জর, নিবারিতে নাহি পারে পবন কোমর। তাহা দেখি পুনঃ যুধিষ্ঠির মহারাজ, সন্ধান পুরিয়া আসে সমরের মাঝ। বাণেতে পীড়িত শল্য দেখি যদুপতি, ধর্মরাজে ডাকিয়া বলেন শীঘ্র গতি। বিনাশ করো গো শল্যে কেন করো ব্যাজ, যুদ্ধকালে উপরোধ নহে ধর্মরাজ। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম কহে শুনিলে তরে ভব বাড়ি।